বরাবরই আলোচিত এবং সমালোচিত প্রখ্যাত সাহিত্যিক হুমায়ুন আহমেদ ও তার প্রথম স্ত্রী গুলতেকিন খানের সম্পর্ক। তাদের বিয়েটা যেমন হয়েছিল ঝোঁকের মাথায় হঠাৎ সিদ্ধান্তে, তেমনি প্রেমপত্র ভেবে হলুদ খামে গুলতেকিন পান হুমায়ুনের বিচ্ছেদের নোটিশ। ১৯৭৩ সাল। গুলতেকিনের বয়স তখন সবে ১৪। হুমায়ুন আহমেদ তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়নের তরুণ শিক্ষক। হিসেব নিকেশে গুলতেকিনের চেয়ে প্রায় ১৫ বছরের বড় হুমায়ুন আহমেদ। তাদের দাম্পত্য জীবনের শুরুটা সহজ ছিল না। শিক্ষকতা করে হুমায়ুন আহমেদ তখন বেতন পান ৭০০ থেকে ৮০০ টাকা। ঝোঁকের মাথায় একদিন হঠাৎ হুমায়ুন আহমেদ গুলতেকিনকে প্রস্তাব দেন বিয়ে করার। গুলতেকিন প্রথমে অবাক হলেও ১ মিনিটের মধ্যে রাজি হন। তবে বয়স এবং আইনি কারণে কোর্টে বিয়ে সম্ভব হয়নি। এরপর হুমায়ুন গুলতেকিনের ফুপু খালেদা হাবিবকে চিঠি লেখেন এবং বিয়ের অনুমতি পান। এপ্রিল মাসের ২৮ তারিখে বিয়ের খবরে হুমায়ুন আহমেদের পরিবারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ তাদের আর্থিক অবস্থা ভালো ছিল না। হাতে একটা পয়সা নেই, যে কোনো মুহূর্তে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, এ অবস্থায় বিয়ে। লেখকের মায়ের হাতের একজোড়া বালা বিক্রি করে বিয়ের বাজার করা হয়েছিল। বিয়ের দিনে পরিবার আর বন্ধুদের সহযোগিতায় অল্প বাজেটে ঘর সাজানো হয়। লেখকের ছোট বোন শিখু তাকে গান শোনানোর জন্য ক্যাসেট প্লেয়ার দেন। যদিও পরদিন ধার করা বিছানায় চমৎকার চাদর, বেতের চেয়ার, ক্যাসেট প্লেয়ার সবই নিয়ে যায় যার যা ছিল। লেখক তার সেদিনগুলোর কথা স্মরণ করে লিখেছিলেন, এই রূপবতী বালিকাটিকে আমি পাশে পেয়েছি। গভীর আনন্দে আমার হৃদয় পূর্ণ। ভবিষ্যতে কি হবে তা নিয়ে ভাবছি না, বর্তমানটাই সত্য, অতীত কিছু না। ভবিষ্যৎ তো দূরের ব্যাপার, আমরা বাস করি বর্তমানে, অতীতেও না, ভবিষ্যতেও না। এরপর একে অপরের সঙ্গে সুখ দুঃখ ভাগ করেছেন দীর্ঘ ৩০ বছর। তাদের সংসারে আসে ১ ছেলে ও ৩ মেয়ে। কিন্তু ফাটল ধরে এই সম্পর্কেও, বেজে ওঠে বিচ্ছেদের সুর। ২০০৪ সালের ৬ জুন। সেদিন প্রেমপত্র ভেবে হলুদ খামে গুলতেকিন পান হুমায়ুনের বিচ্ছেদের নোটিশ। নোটিশে হুমায়ুন লিখেছিলেন, বিবাহের পর থেকে তাহার সহিত আমার কোনো মতে বনিবনা হইতেছে না। ভবিষ্যতেও বনিবনা হইবার কোনরূপ সম্ভাবনা না থাকায় আমি অপারগ। গুলতেকিনের সঙ্গে বিবাহ বিচ্ছেদের ২ বছর পর ২০০৫ সালে হুমায়ুন আহমেদ বিয়ে করেন অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে। নাফিস আব্দুল্লাহ, জাগো নিউজ। রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।